এক ছিল বিশাল এক বন। বনের নাম ছিল সবুজপুর জঙ্গল। সেখানে থাকত হাতি, সিংহ, বাঘ, বানর, খরগোশ, শিয়াল, হরিণ, ভালুক, পাখি, টিয়া, কাক, এমনকি ছোট্ট পিঁপড়ার দলও। সবাই মিলেমিশে থাকত, কিন্তু একদিন একটা সমস্যা দেখা দিল। বনের মাঝখানে ছিল এক পুরনো বড় বটগাছ। সেই গাছের নিচেই প্রতি বছর বনের মহা উৎসব হতো। নাচ গান, ফল খাওয়া, খেলা, কি মজা! কিন্তু এবছর হঠাৎ বটগাছের পাতা শুকাতে শুরু করল। হাতি গজু বলল, এই যে আমাদের বটগাছটা কেন এমন হচ্ছে? বানর মিকু গাছের ডালে উঠে বলল, পাতা শুকিয়ে যাচ্ছে, এভাবে চললে উৎসব হবে না। সিংহ রাজা গম্ভীর গলায় বলল, সবাই শান্ত হও, আমাদের কারণ খুঁজে বের করতে হবে। ছোট্ট খরগোশ টুনটুন বলল, হয়তো গাছ কষ্ট পেয়েছে। সবাই অবাক, গাছ আবার কষ্ট পায় নাকি? টুনটুন বলল, হ্যাঁ, যদি কেউ যত্ন না নেয়, পানি না দেয়, ভালোবাসা না দেয়, তাহলে গাছ কষ্ট পায়। পিঁপড়ের দল বলল, আমরা দেখেছি কয়েকদিন ধরে কেউ গাছের চারপাশ পরিষ্কার করছে না। হরিণ ঝিলিক বলল, আমরা সবাই তো খেলাধুলায় ব্যস্ত ছিলাম। ভালুক বলু মাথা চুলকাতে চুলকাতে বলল, হয়তো আমরা একটু অলস হয়ে গেছি। সিংহ রাজা ঘোষণা দিল, আজ থেকে সবাই মিলে গাছের যত্ন নেব। কাজ শুরু। হাতি গজু তার সুর দিয়ে নদী থেকে পানি এনে গাছের গোড়ায় ঢালল। বানর মিকু শুকনো ডালপালা পরিষ্কার করল। পাখিরা ডালে বসে গান গাইল, গাছ আমাদের বন্ধু, দেই তাকে ভালোবাসা, সবুজ হলে বন হবে, খুশিতে ভরে আসা। পিঁপড়েরা মাটির নিচে ছোট ছোট গর্ত বানিয়ে পানি পৌঁছে দিল শিকড়ে। শিয়াল রিকু একটু লজ্জা পেয়ে বলল, আমি আগে একটু দুষ্টুমি করতাম, আজ থেকে আমিও সাহায্য করব। সবাই মিলে কাজ করতে লাগল। হঠাৎ বিপদ। আকাশ কালো হয়ে গেল, ঝড় শুরু হলো, বজ্রপাত, বৃষ্টি। ছোট প্রাণীরা ভয় পেয়ে গেল। খরগোশ টুনটুন কাঁপতে কাঁপতে বলল, আমাদের গাছ ভেঙে যাবে না তো? হাতি গজু বলল, সবাই গাছের চারপাশে দাঁড়াও। বড় প্রাণীরা ছোটদের রক্ষা করল। সিংহ রাজা গর্জে উঠল, ভয় পেও না, আমরা একসাথে আছি। ঝড় কেটে গেল। সবাই দেখল গাছটা দাঁড়িয়ে আছে, কিন্তু কিছু ডাল ভেঙেছে। বানর মিকু কাঁদো কাঁদো গলায় বলল, আমাদের উৎসব এবার আর হবে না। ঠিক তখনই বটগাছের কাণ্ড থেকে নরম আলো বেরোল। একটা মিষ্টি কণ্ঠ ভেসে এলো, তোমরা একসাথে থেকেছ, তাই আমি বেঁচে আছি। সবাই চমকে উঠল। গাছ বলল, যখন তোমরা একসাথে কাজ করো, তখন কোনো ঝড় তোমাদের হারাতে পারে না। ছোট্ট পিঁপড়ে বলল, তাহলে কি উৎসব হবে? গাছের ডালে নতুন সবুজ কুঁড়ি ফুটে উঠল। সবাই চিৎকার করে উঠল, হবে হবে। মহা উৎসবের দিন। কয়েকদিন পর বটগাছ পুরো সবুজ হয়ে গেল। উৎসব ঠিক হলো। হাতি গজু ড্রাম বাজালো, ঢুম ঢুম। বানর মিকু মজার নাচ শুরু করল। ময়ূর পেখম মেলে নাচল। খরগোশ দৌড় প্রতিযোগিতা আয়োজন করল। হরিণ ঝিলিক গান গাইল। পাখিরা আকাশে রঙিন উড়াল দিল। ভালুক বলু মধু এনে সবার সাথে ভাগ করল। শিয়াল রিকু বলল, আজ থেকে আমি আর দুষ্টুমি করব না, আমি বন্ধু হব। সিংহ রাজা হাসলেন, আজ আমরা শিখেছি একতা মানেই শক্তি। নতুন শিক্ষা। উৎসব শেষে ছোট্ট পিঁপড়ে বলল, আমরা ছোট হলেও কাজ করতে পারি। হাতি গজু মাথা নেড়ে বলল, হ্যাঁ, বড় ছোট সবাই সমান গুরুত্বপূর্ণ। গাছের পাতা নরম বাতাসে দুলতে লাগল। গাছ বলল, ভালোবাসা আর একতা থাকলে বন সব সময় সবুজ থাকবে। সব প্রাণী একসাথে বলল, আমরা বনের বন্ধু। রাতে আকাশে তারা জ্বলল, বন ভরে গেল হাসিতে। ছোট্ট প্রাণীরা মায়ের কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। বটগাছের ছায়ায় শান্ত ঘুম।